1.8 আর এটা হলো 2.5 লিটার, আর এটা হলো 2.8 লিটার। আপনি 2.8 লিটার। এই যে কালার দেখছেন আপনার, কম্বিনেশন গুলো অনেক হাই কোয়ালিটি। এই যে আপনার একদম স্টিল এসএস বডি, আপনার একদম খুব ভালো কোয়ালিটি। আপনার যখন আপনি লুডুস করতে চান, ডিম সিদ্ধ করতে চান, দেখতে চান যে আপনি দেখে রকম হইতেছে, তাহলে যখন আপনি এই যে আপনার হাই টেম্পারেচার গ্লাস এটা আপনি নিতে পারেন। এখানে একটা, দুইটা, তিনটা আপনার আছে সাইজ, যে যেটা আপনি ইচ্ছা নিতে পারেন। যে কোনো প্রবলেম হবে আমাদের এখানে 2 বছরের গ্যারান্টি। প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি। এই দুইটা বাজাজ আর এটা কিয়াম, আর এটা হলো কিয়াম ব্র্যান্ডের, আপনি বিশ্ববিখ্যাত কোম্পানি, এটা অনেক নামকরা কোম্পানি। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে এসেছি আপন মার্টে। যারা সামনে কিন্তু শীত চলে আসছে, সো ইলেকট্রিক কেটলি যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট কেটলিগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি। আমার সাথে শালম ভাই আছে। শালম ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? ভাই আজকে কিন্তু বেস্ট কেটলিগুলো দেখাতে হবে। অবশ্যই সব বেস্ট জিনিসগুলো নিয়ে আসছি। আপনি দেখেন, আপনার এটা হলো কিয়াম ব্র্যান্ডের আপনার টেম্পারেচার গ্লাস। আপনি এই দেখেন পানিটা ফুটতেছে এবং এই যে নীল কালার বাথরুম উঠতেছে, আপনি এই দেখেন বন্ধ হয়ে যাচ্ছে। আপনি যখন পানিটা ফুটন্ত হয়ে যাবে, আপনি বন্ধ হয়ে যাবে, মানে অটো বন্ধ হয়ে গেল, অটো বন্ধ হয়ে যাবে। এবং আপনার এখানে আরেকটা কেটলি আছে হলো আপনার বাজাজ ব্র্যান্ডের, আপনি ডাবল প্রোটেক্ট। এটা হলো আপনার ভিতরে স্টিল, আপনি এটা গরম লাগবে না, সেক লাগবে না, ইয়া করবে না। এটা 2.5 লিটার। আর এটা একটা আছে আপনার, এটা কিন্তু কালার দুইটা, এই একটা কালার, এই একটা কালার আপনার। আর এটাও কিন্তু কালার দুইটা আপনার। এটা হলো 2.8 লিটার। যারা বড় দরকার হয়, অনেক সময় গোসলের পানি, খাবারের পানি এগুলো করতে হয়, তাদের বড় দরকার হলে বড় নিতে পারেন, এবং ছোট দরকার হলে ছোট নিতে পারেন, মিডিয়াম দরকার হলে মিডিয়াম নিতে পারেন। আর যারা আপনি রংচা করতে চান, যখন আপনি লুডুস করতে চান, ডিম সিদ্ধ করতে চান, দেখতে চান যে আপনি দেখে রকম হইতেছে, তাহলে যখন আপনি এই যে আপনার হাই টেম্পারেচার গ্লাস এটা আপনি নিতে পারেন। আপনার এখানে একটা, দুইটা, তিনটা আপনার আছে সাইজ, যে যেটা আপনি ইচ্ছা নিতে পারেন, এবং সবগুলো ভালো জিনিস। আপনার তিনটা মডেল আছে, তিনটা মডেল, এবং আমি তিনটার দাম বলে দিচ্ছি, আপনি নিতে পারেন। আপনার সাইজ কয়টা? এটা হলো 1.8 লিটার, 1.8, আর এটা হলো 2.5 লিটার, আর এটা হলো 2.8 লিটার। 2.8 লিটার। এই যে কালার দেখছেন আপনার, কম্বিনেশন গুলো অনেক হাই কোয়ালিটি। এই যে আপনার একদম স্টিল এসএস বডি, আপনার একদম খুব ভালো কোয়ালিটি। আপনার মানে জং টং ধরবে না। এবং আরেকটা কথা হলো, আপনার অনেকে ওয়ারেন্টি গ্যারান্টি দিতে আপনি ভয় পায়, এগুলো কিন্তু প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি আছে আপনার কোম্পানি থেকে। আচ্ছা, যে কোনো প্রবলেম হবে আমাদের এখানে 2 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি। এই দুইটা বাজাজ, আর এটা কিয়াম, আর এটা হলো কিয়াম ব্র্যান্ডের, আপনি বিশ্ববিখ্যাত কোম্পানি, এটা অনেক নামকরা কোম্পানি। এটা আপনার টেম্পারেচার গ্লাস, অনেকে দেখা যায় সুন্দর নিতে চান, আপনি এটা নিতে পারেন। আপনি সমস্যা অফিসে তো আমরা এটার বক্স গুলো একটু দেখে নেই। হ্যাঁ, এই যে এটা বক্সটা হলো আপনার, যেটা কিয়াম বক্স, এই যে কিয়ামের বক্স হচ্ছে এটা, আপনার বক্স একদম দেওয়া আছে, এখানে আপনি সবকিছু করতে পারবেন। এবং আপনার হলো এটা বাজাজ ব্র্যান্ডের, যেটা আপনার 2.8 লিটার। আপনার এটা কিন্তু দুইটা কালার, আপনি যে কোনো কালারটা আপনি নিতে পারেন। আপনার এই বক্সের মধ্যে দুইটা কালারই আছে, আপনি দেখে নিতে পারেন, সমস্যা নাই। আপনি যেটা বলবেন ওইটাই আমরা দিব। আর এটা হলো মানে 2.5 লিটার, যেটা আপনার, এটা আমরা আপনার যে কালারটা চান আপনি দিতে পারবো, দুইটা কালার আছে, যেটা আপনি দিতে পারবো। এখন আমরা দামটা বলে দিচ্ছি, আপনি দেখেন। এখন আমরা দামটা জেনে নেই। এটা হলো আপনার কিয়াম ব্র্যান্ডের আপনার টেম্পারেচার গ্লাস, এটা দাম পড়বে 1550 টাকা। আপনার 1550 টাকা উইথ 2 ইয়ার্স গ্যারান্টি। 2 ইয়ার্স গ্যারান্টি। আর এটা হলো 2.5 লিটার, এটা দাম হলো আপনার 1450 টাকা, বাজাজের 2 ইয়ার্স গ্যারান্টি আপনার। আর এটা হলো 2.8 লিটার, এটা দাম হলো আপনার 1650 টাকা, এবং 2 ইয়ার্স গ্যারান্টি আপনার। ওকে, এখন বলেন সবাই সব জায়গা থেকে নিতে পারছে তো? আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের এখানে খালি কল করে অর্ডার করবেন, আপনার বাসায় আপনার মাল পৌঁছে যাবে, এবং ওইখান থেকে আপনার মাল বুঝে পেয়ে টাকা পে করে দিবেন আপনি। ওকে, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনার যেটা দরকার হয় কেন আপনি নিয়ে নিতে পারবেন আপন মার্ট থেকে। এই যে দেখেন আপন মার্ট, নাম্বারগুলো দেওয়া আছে, অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। শপ নং 3637 ফেয়ার প্লাজা, মিরপুর 2nd ফ্লোর। ওকে, মিরপুর 1 নম্বর 2nd ফ্লোর ফেয়ার প্লাজার। সো যারা যারা আসতে চান চলেও আসতে পারেন, অথবা আপনি কিন্তু যেখানেই থাকেন না কেন, দেশের শেষ প্রান্তে থাকলেও একদম হোম ডেলিভারি পাওয়া যাবে, তাই তো? অবশ্যই। ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।